শোনো শোনো গো তোমরা, একটা গল্প বলতে এলুম আজ, রূপকথার গল্প। কে বলেছেন আমাকে এই জিজ্ঞাসা করছো তো? আর বলবো কি, সেই আমাদের একজন আছেন না, সেই রবীন্দ্রনাথ গো, রবীন্দ্রনাথ ঠাকুর, তিনিই বলে গেছেন। গল্পের নাম তাসের দেশ। বলি শোনো তাহলে। সে ছিল এক সব পেয়েছির দেশ, সব ছিল সেই দেশে, একেবারে মাপে মাপে খাপে খাপে, কিছুটা বা পৌঁছানো। কিন্তু দেশের রাজপুত্রের মনে ছিল না কোনো শান্তি। বুড়ো মানুষের সুবুদ্ধি ঘেরা জগতে প্রাণ হাঁপিয়ে উঠেছিল তার। বাইরের পৃথিবী ডাকতো তাকে সব সময়। বন্ধুনি পত্র লেখা বুঝিবা জানতে পেরেছিল রাজপুত্রের মনের কথা, আর জেনেছিল প্রাণের বন্ধু সদাগর পুত্র। তো রাজপুত্র ও সদাগর পুত্র একদিন পাড়ি দিল নতুন দেশে বাণিজ্য করতে। কিন্তু সমুদ্রে উঠল এক ভীষণ ঝড়, ঝড় দিল সব উলট পালট করে। পৌঁছে গেল তারা তাসের দেশে। সে ভারী অদ্ভুত দেশ গো, কি বলি তোমায়। কেউ মানুষ নয়, সবাই তাস। চিরেতন, হরতন, নিষ্কাবন, গোলাম, একদম মরার দেশ। জীবন সেখানে মুখ ফিরিয়ে চলে। প্রাণ নেই, জীবন নেই, আনন্দ নেই, দুঃখ নেই, হাসি নেই, কান্না নেই, শুধু নিয়ম আর নিয়ম। রাজপুত্র আর সদাগর পুত্র তো ভারী অবাক। প্রতিজ্ঞা করল তারা, সেই মরার দেশে আনবে তারা জীবনের ঢেউ, প্রাণের হিল্লোল। কিভাবে আনলো চলো দেখা যাক। চারিদিক ছায় মেঘে গগনে নামখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। ঝড় বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে গগনে নামখানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরুণীর ক্রন্দন সংকট। বন্ধন দুর্বার সহ্য না হয় আজ, ঝলমল করে আজ তাইও। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘ গগনে নামখানি বাইও। দিনক্ষণ চঞ্চল করি মন, ভুলো না যাইতে নাই যাইবে। সংশয় কারাগার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, ভুলো না যাইতে নাই যাইবে। সংশয় কারাগার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তম জটা জল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা জল, ঝড়ে হয় লুণ্ঠিত ঢেউ উঠে উত্তাল। হয় না কুণ্ঠিত তালে তার দিও তাল।
হানি পাইও। তুমি কষে ধরো হাত, আমি তুলে বাঁধি পাল, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। ধরো বায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘ, ভুলে নাও হানি পাইও। আর তো চলছে না বন্ধু। কিসের চাঞ্চল্য তোমার রাজকুমার? কেমন করে বলবো কিসের চাঞ্চল্য বলে দেখি ওই হাঁসের দলের। বসন্তে যারা ঝাঁকে ঝাঁকে চলেছে হিমালয়ের দিকে। সেখানে যে ওদের বাসা। বাসা যদি, তো ছেড়ে আসে কেন? না না, উড়বার আনন্দ, অকারণ আনন্দ। তুমি উঠতে চাও? চাই বই কি। রাজপুত্র, তুমি কি সব বাজে কথা বলছো? মনের আসল কথাটা লুকিয়েছ। ওগো পত্রলেখা, আমাদের রাজপুত্রের গোপন কথাটি হয়তো তুমিই আন্দাজ করতে পারবে। একবার শুধিয়ে দেখো না। গোপন কথাটি রবে না গোপনে, উঠিল ফুটিয়া নীরব নয়নে গোপন কথাটি। না না না, রবে না গোপনে। গোপন কথাটি বিভোল হাসিতে বাজিল বাঁশিতে, বিভোল হাসিতে বাজিল বাঁশিতে, স্ফুরিল ধরে নিভৃত স্বপনে। না না না, রবে না গোপনে। গোপন কথাটি মধুপ গুঞ্জরিল মধুর বেদনায়, আলোক পিয়াসী অশোক গুঞ্জরিল হৃদয় শতদল করেছে টলমল। করুণ প্রভাতে করুণ তপনে। না না না, রবে না গোপনে। গোপন কথাটি আছে আমার গোপন কথা। সে কথাটা গোপন রয়েছে দূরের আকাশে। সমুদ্রের ধারে বসে থাকি পশ্চিম দিগন্তের দিকে চেয়ে। সেইখানে আমার অদৃষ্ট যা যক্ষের ধনের মতো গোপন করে রেখেছে, যাব তারই সন্ধানে। যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই যাবই, আমি যাবই। লক্ষ্মীরে হারাবই যদি অলক্ষ্মীরে পাবই, যাবই আমি যাবই। ও কি কথা? বাণিজ্য? ও যে তুমি সদাগরের মন্ত্র আওড়াচ্ছ। সাজিয়ে নিয়ে জাহাজ খানি, বসিয়ে হাজার গাড়ি, কোন পুরীতে যাব দিয়ে কোন সাগরে পাড়ি, কোন তারকা লক্ষ্য করি কুল কিনারা পরি হরি, কোন দিকে যে বাইব তরি বিরাট কালো মিরে। মরব না মরব না মরব না আর ব্যর্থ আশায় সোনার বালুর তীরে যাব আমি যাব, ওগো পানি যেতে যাব যাব আমি যাব। তোমার গানের সুরে বোঝা যাচ্ছে এ মানিকটি তো সদাগরি মানিক নয়। এ মানিকের নাম বলো তো। নবীনা। নবীনা? নবীনা? এতক্ষণে একটা স্পষ্ট কথা পাওয়া গেল। স্পষ্ট হয়ে রূপ নিতে এখনো দেরি আছে। হে নবী
দেখি সোনার মেঘে লীনা লীনা এলো বীণা এলো বীণা প্রতিদিনের পথের ধুলায় যায় না চেনা যায় না চেনা। অকুলের নাবিকগিরি করে নিরুদ্দেশ হওয়া এ তো বাণিজ্যের রাস্তা নয়। খবর কিছু পেয়েছো কি? পেয়েছি বই কি, পেয়েছি আভাসে, পেয়েছি স্বপ্নে। এক ডাঙা থেকে দিলেম পাড়ি, তরি ডুবলো মাঝ সমুদ্রে, ভেসে উঠলাম আর এক ডাঙায়। এতদিন পরে মনে হচ্ছে জীবনের নতুন পর্ব শুরু হলো। এলেম নতুন দেশে এলেম নতুন দেশে তলায় গেল ভগ্ন তরি ফুলে এলেম ভেসে এলেম নতুন দেশে এলেম নতুন দেশে অচিন মনের ভাষা শোনাবে অপূর্ব কোন আশা বোনাবে অচিন মনের ভাষা শোনাবে অপূর্ব কোন আশা বোনাবে রঙিন সুতোয় দুঃখ সুখের জান বাজবে প্রাণে নতুন গানের ধান নতুন বেদনায় ফিরব কেঁদে এসে এলেম নতুন দেশে এলেম নতুন দেশে নাম না জানা প্রিয়া নাম না জানা ফুলের মালা নিয়া এয়ায় দেবে প্রিয়া যৌবনেরই নবচ্ছ্বাসে ফাগুন মাসে বাজবে নূপুর বনের ঘাসে মাতবে দক্ষিণ বাজা মঞ্জরিত লবঙ্গ লতায় চঞ্চলিত এলো কেশে এলেম নতুন দেশে এলেম নতুন দেশে। রাজপুত্র, তোমার গানের সুরে কথাটা শোনাচ্ছে ভালো, কিন্তু জিজ্ঞাসা করি এদেশে যৌবনের নবীন রূপ দেখলে কোথায়? চারিদিকটা তো একবার ঘুরে এসেছি, দেখে মনে হলো যেন ছুতোরের তৈরি কাঠের কুঞ্জবন। এই মরা দেশকে কি বলে নতুন দেশ? এর থেকেই বুঝবে জিনিসটা সত্যি নয়, এটা বানানো, এটা উপর থেকে চাপানো। আমরা এসেছি কি করতে? খসিয়ে দেব। ভিতর থেকে প্রাণের কাঁচা রূপ যখন বেরিয়ে পড়বে আশ্চর্য করে দেবে।
ওই ওই দেখো না, এদিকেই আসছে। এ যেন মরা দেহে ভূতের নৃত্য। একটু সরে দাঁড়ানো যাক, দেখি না কাণ্ডটা কি। দেখছো ব্যাপারটা? লাল উর্দি, কালো উর্দি, উঠছে পড়ছে, শুচ্ছে বসছে, একেবারে অকারণে। ভারী অদ্ভুত। এ কি ব্যাপার? হাসি? লজ্জা নেই তোমাদের? হাসি? নিয়ম মানো না তোমরা? হাসি? হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার কোনো অর্থ নেই যে। অর্থ? অর্থের কি দরকার? চাই নিয়ম। এটা বুঝতে পারো না? পাগল নাকি তোমরা? খাঁটি পাগল চেনা তো সহজ নয়। চিনলে কি করে? চালচলন দেখে। কিরকম দেখলে? দেখলেন, কেবল চলনটাই আছে তোমাদের, চালটা নেই। আর তোমাদের বুঝি চালটাই আছে, চলনটা নেই? জানো না, চালটা অতি প্রাচীন, চলনটাই আধুনিক। অপগণ্ড আর বাঁচে অজাত শত্রু। এবার তোমাদের পরিচয়টা? আমরা বিদেশি। ব্যাস, আর বলতে হবে না। তার মানে তোমাদের জাত নেই, কুল নেই, গোত্র নেই, গাঁই নেই, জ্ঞাত নেই, গোষ্ঠী নেই, শ্রেণী নেই, পংক্তি নেই। কিছু নেই, কিছু নেই, সব বাদ দিয়ে এই যা আছে দেখছোই তো। এখন তোমাদের পরিচয়টা? আমরা ভুবন বিখ্যাত দাস বংশীয়। আমি ছক্কা শর্মন। আমি পঞ্জাব বর্মনা। তোমাদের উৎপত্তি কোথা থেকে? ব্রহ্মা হয়রান হয়ে পড়লেন সৃষ্টির কাজে। তখন বিকেল বেলাটায় প্রথম যে হাই তুললেন, পবিত্র সেই হাই থেকেই আমাদের উদ্ভব। এই কারণে কোন কোন ম্লেচ্ছ ভাষায় আমাদের দাসবংশীয় না বলে হয় বংশীয় বলে। আশ্চর্য। শুভ গোধূলি লগ্নে পিতামহ চার মুখে একসঙ্গে তুললেন চার হাই। বাস রে, ফল হলো কি? বেরিয়ে পড়ল ফসফস করে ইস্কাবন, রুইতন, হরতন, চিড়েতন। এরা সকলেই প্রণম্য, সকলেই কুলীন। কুলীন বৈকি, মুখ্য কুলীন। মুখ থেকে উৎপত্তি। ও হে বিদেশী, শাস্ত্র মতে তোমাদেরও তো একটা উৎপত্তি ঘটেছিল। নিশ্চিত। পিতামহ ব্রহ্মা সৃষ্টির গোড়াতেই সূর্যকে যেই শানে চড়িয়েছেন,
অমনি তাঁর নাকের মধ্যে ঢুকে পড়লো একটা আগুনের স্ফুলিঙ্গ। তিনি কামানের মতো আওয়াজ করে হেসে ফেললেন। সেই বিশ্বকাপানি হাঁচি থেকেই আমাদের উৎপত্তি। এখন বোঝা গেল, তাই এত চঞ্চল। তোমাদেরও আদি কবির মন্ত্র আছে তো? আছে বই কি? ভয় কি দেখাচ্ছ, ঘড়ি টিপে টুটি, মুখে মারি মুঠি, বলো দেখি কি আরাম পাচ্ছ। ওহে ভাই পঞ্জা, একেবারে অসবর্ণ। পিতামহের নাসিকার অসংযম বশতই তোমরা এমন অদ্ভুত। এতক্ষণে ঠিক কথাটাই বেরিয়েছে তোমার মুখ থেকে, আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙানে সাইরাঙি। আমরা বেড়া ভাঙি, আমরা অশোক বনের রাঙানে সাইরাঙি। ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দি, আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত। আমরা নূতন যৌবনের দূত। এ চলবে না, এ চলবে না। যা চলবে না তাকেই আমরা চালাই। কিন্তু নিয়ম, বেড়ার নিয়ম ভাঙলেই পথের নিয়ম আপনিই বেরিয়ে পড়ে, নইলে এগোবো কি করে? ওরে ভাই, কি বলে এরা? এগোবে? অম্লান মুখে বলে বসলো এগোবো। নইলে চলা কিসের জন্য? চলা চলবে কেন? তুমি চলবে নিয়ম। চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে। দূরে তাকিও না কো, ঘাড় বাঁকিও না কো। চলো সমান পথে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে। হ্যারো অরণ্য কোথা শৃঙ্খলা কই, হ্যারো অরণ্য কোথা শৃঙ্খলা কই। পাগল ঝর্ণাগুলো দক্ষিণ পর্বতে, পাগল ঝর্ণাগুলো। ওদিক চেয়েও না, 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 চেয়েও না। চলো সমান পথে, চলো নিয়ম মতে, চলো নিয়ম মতে। আর নয়, ওই আসছেন রাজা সাহেব, আসছেন রানী বিবি। এইখানে আজ সভা। ওহে ভাই, স্তবগান করে রাজাকে খুশি করে দিই। জয় জয় তাশ বংশ অবতাংশ, ক্রীড়া সরসিনীর রাজহংস। জয় জয় তাশ বংশ অবতাংশ। তাম্রকূট ঘন ধূম বিলাসী, তন্দ্রা তীর নিবাসী। সব অবকাশ ধ্বংস, যমরাজেরই অংশ। জয় জয় তাশ বংশ অবতাংশ। ভ্যাস্তা ভ্যাস্তা ভ্যাস্তা, অকালে সভা দিলে ভেঙে। বর্বর, শান্ত হও,
এরা কারা? বিদেশি। বিদেশি? তাহলে নিয়ম খাটবে না। একবার সকলে ঠাঁই বদল করে নাও, তাহলেই দোষ যাবে কেটে। সর্বাগ্রে তাস মহাসভার জাতীয় সঙ্গীত। চিরতন হরতন বিশ্বকাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন। চিরতন হরতন বিশ্বকাবন কেউ বা উঠে কেউ পড়ে, কেউ বারে গুনাহে নারে, কেউ বা উঠে কেউ পড়ে, কেউ বারে গুনাহে নারে, কেউ শুয়ে শুয়ে ঘুরে করে কালো হরতন। চিরতন হরতন বিশ্বকাবন অতি সনাতন ছন্দে করতেছে নর্তন। চিরতন হরতন বিশ্বকাবন। ওহে বিদেশি, কি রে সাহেব? কে তুমি? আমি সমুদ্রবারের দূত। হেট এনেছো কি? এদেশে সবচেয়ে যা দুর্লভ তাই এনেছি, উৎপাত। শুনলে তো রাজা সাহেব, কথাটা তো শুনলে। দুদিনে এখানকার হাওয়া দেবে হালকা করে। সেটা চিন্তার বিষয়। সেটা চিন্তার বিষয়। ওহে ইস্কাবনের গোলাম, তোমার পত্রে সম্পাদকীয় স্তম্ভ আছে তো? সেই স্তম্ভের গর্জনে সবাইকে স্তম্ভিত করে দিতে হবে। এখানকার বায়ুকে লঘু করা সইব না। বিদেশি, তোমার কোনো আবেদন আছে? আছে, কিন্তু তোমার কাছে নয়, এই রাজকুমারীদের কাছে। ওগো শান্ত পাষাণ মূরতে সুন্দরে চঞ্চলে রে হৃদয় তলে লবরে সুন্দরে। ওগো শান্ত পাষাণ মূরতে কুঞ্জ বনে একা নয়নে অশ্রুদীপ দেখা। কুঞ্জ বনে একা নয়নে অশ্রুদীপ দেখা। অরুণ রাগে হোক রঞ্জিত বিকশিত বেদনার মঞ্জুরে সুন্দরে। ওগো শান্ত পাষাণ মূরতে। রাজা সাহেব, নির্বাসন, ওকে নির্বাসন। নির্বাসন? রানী বিবি, তোমার কি মত? না, নির্বাসন নয়। না, নির্বাসন নয়। না, নির্বাসন নয়। না, নির্বাসন নয়। রানী বিবি, তোমাকে যেন কেমন কেমন মনে হচ্ছে। আমার নিজেরই মনে হচ্ছে কেমন কেমন। জারি করো বাধ্যতামূলক আইন। আমরা চালাবো অবাধ্যতামূলক বেআইন। এ কি হলো? সভা ভেঙে দিলুম। এখনই সবাই চলে এসো, আর এখানে থাকা নিরাপদ নয়।
ভাই শ্যানাথ, এখানে তো আর সহ্য হচ্ছে না। এটা যে বিধাতার ব্যঙ্গ। এদের মধ্যে পড়ে আমরা শুদ্ধ মাটি হয়ে যাব। ভিতরে ভিতরে কি ঘটছে সেটা কি তোমার চোখে পড়ে না? পুতুলের মধ্যে প্রথম প্রাণের সঞ্চার কি অনুভব করছো না? আমি তো শেষ পর্যন্ত না দেখে যাচ্ছি না। ওই দিকে চোখ মিলে দেখো দেখি। তাই তো বন্ধু, লেগেছে সমুদ্র পাড়ের মন্ত্র। ইস্কাবনের নহলা গাছের তলায় পা ছড়িয়ে আকাশের দিকে তাকিয়ে দেখছি এখানকার নিয়ম গেল উড়ে। চিড়েতনির পায়ের শব্দ শুনছে আকাশ থেকে। এই সময় বোধহয় আমাদের সঙ্গটা ওর পছন্দ হবে না। চলো আমরা সরে যাই। সখী বলো তারে নাম আমার কানে কানে, বলো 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 তোমার কানে কানে, যে নাম বাজে তোমার প্রাণের বিনা, কানে কানে বলো বলো আমার কানে কানে। বসন্ত বাতাসে বনবে ঠিকায়, সে নাম মিলে যাবে বিরহী বিহঙ্গ কত গীতিকায়, সে নাম মদির হবে যে বকুল ঘ্রাণে, বলো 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 আমার কানে কানে, বলো সখী বলো তারে নাম আমার কানে কানে, বলো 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 আমার কানে কানে। ভাই, এ কি হলো বলো তো এই তাসের দেশে? ওই বিদেশিরা কি খ্যাপামির হাওয়া নিয়ে এলো, মনটা কেবলই টলমল করছে। হ্যাঁ ভাই ইস্কাবনী, আর দুদিন আগে কে জানতো তাসেরা আপন জাত খুঁয়ে ঠিক যেন মানুষের মতো চাল চলন ধরবে। ছি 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 ছি, কি লজ্জা কি লজ্জা। এই কিন্তু শুরু করেছে তোমাদের ওই হরদমি। দেখিসনি আজকাল ওর চলন ঠিক থাকে না, একেবারে হুবহু মানুষের ভঙ্গি। তাসের দেশের নাম ডোবালে। কি গো টিক্কা ঠাকুরুন, শুনেছি আমাদের নিন্দে রটিয়ে বেড়াচ্ছ? তা সত্যি কথা বলেছি, দোষ হয়েছে কি? চল ভাই টেক্কারানি, কে কোথা থেকে দেখবে ওর সঙ্গে কথা করছি, আমাদের শুধু মজাবে। আমি ফুল তুলিতে এলেম বনে, জানিবে জানিবে আমার কি ছিল মনে, ফুল তুলিতে এলেম বনে। এতো ফুল তোলা নয়, এতো ফুল তোলা নয়, বুঝিনে বুঝিনে কি মনে হয়, কি মনে হয়, জল ভরে যায় দু নয়নে, ফুল তুলিতে এলেম বনে, জানিনে জানিনে আমার কি ছিল মনে, ফুল তুলিতে এলেম বনে। এ কি হরতলি, তুমি এখানে? ঘুষে ঘুষে বেলা হয়ে গেল যে। কেন, কি হয়েছে?
কি চাই? তোমাকে ডাক পড়েছে রাজসভার গরাবু মণ্ডলে। বলো কি, আমি হারিয়ে গেছি। যাকে খুঁজছো তাকে আর খুঁজে পাবে না কোনোদিন। এই কি কাণ্ড, এই কি দুঃসাহস! এই বোর্ডে এসেছো তুমি? জানো না নিয়ম নেই? নিয়ম তো নেই, কিন্তু কার নিয়মে বর্ষাবিহীন তাসের দেশে আজ এমন ঘন ঘটা? হঠাৎ সকালে উঠে দেখি নীল মেঘ আকাশ জুড়ে। কিন্তু ঘর হতে যার আঙিনা বিদেশ, সেও আজ ফুল তুলতে বেরিয়েছে। এত বড় অদ্ভুত কাজ তোমার মাথায় এলো কি করে? হঠাৎ মনে হলো আমি মালিনী, আজ জন্মে ফুল তুলতেন। আজ পুবের হাওয়ায় সেই জন্মের ফুল বাগানের গন্ধ এলো। সেই জন্মের মাধবী বন থেকে ভ্রমর এসেছে মনের মধ্যে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। আমারে গার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। অনতে কোন গগনে মাধবী জাগলো বনে, এলো সে ফুল জাগানোর খবর নিয়ে। সারাদিন সেই কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে। আচ্ছা, গরাবু মণ্ডলের জন্য বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছি, তারাও কি তবে? হ্যাঁ, তারাও এইখানে কি করছে? সাজ বদল করছে আমারই মতো। কেমন দেখাচ্ছে? পছন্দ হয়? মনে হচ্ছে পর্দা খুলে গেছে, চাঁদের থেকে মেঘ গেছে সরে। আজ সকালে উঠেই বুঝেছি আমাদের এই দাস জন্মটা স্বপ্ন, সেটা হঠাৎ ভাঙলো। আমাদের আর এক জন্ম বাতাসে ভেসে বেড়াচ্ছে, তারই বাণী আসছে মুখে, তারই গান শুনছি কানে। ওই শোনো, ওই শোনো, আমার সেই যুগে রচিত গান আকাশ থেকে ওই কে বয়ে আনছে। তোমার পায়ের তলা যেন গোরাম লাগে, তোমার পায়ের তলা যেন গোরাম লাগে। আমার মনের বনে ফুলের রাগে তোমার পায়ের তলা যেন গোরং লাগে, যেন আমার গানের তানে তোমার ভূষণ পরা কানে যেন রক্ত বলি হার গেথে দি প্রাণের রাগে। তোমার পায়ের তলা যেন গোরাম লাগে, তোমার পায়ের তলা যেন গোরাম লাগে। এই গান কোনোদিন তুমি বেঁধেছিলে, আর আমারই জন্যে কেমন করে বাঁধলে? যেমন করে তুমি বাঁধলে বেনি। আচ্ছা, মনে কি আসছে তোমার গানে
আমি নিজে ছিলাম কোনো একটা যুগে? মনে আসছে, আসছে। এতদিন ভুলে ছিলুম কি করে তাই ভাবি। উতল হাওয়া লাগলো আমার গানের তরণীতে, উতল হাওয়া তোলা লাগে, তোলা লাগে তোমার চঞ্চল ওই নাচের লহরীতে। উতল হাওয়া যদি